মার্কেন্ডেয় বলে শুনো যত মুনিগণ, যে রূপেতে সৃষ্টিকাণ্ড হয় সংগঠন। সৃষ্টি স্থিতি অন্তকারী দেব ভগবান, প্রলয় করিয়া তিনি হন অন্তর্ধান। পরমাত্মা ইচ্ছা হতে হইয়া বর্জিত, প্রকৃতি বর্জিত হয়ে করিলেন স্থিত। কিছুকাল এই রূপে করিয়া যাপন, শেষে প্রকৃতির সনে মেশে নারায়ণ। তাহা হতে মহতত্ত্ব অহংকার হয়, তাহাতেই পঞ্চগুণ প্রকাশ নিশ্চয়। শব্দ স্পর্শ রূপ রস শব্দের যোজনা, শব্দেতে আকাশ সৃষ্টি স্পর্শে বায়ু জানা। রূপ হতে তেজ জন্মে, রসে জন্মে জল, শব্দেতে জন্মিল মহি মেদিনী মণ্ডল। এই রূপ গুণকার্য হইতে কারণ, ভিন্ন ভিন্ন পদার্থে হয় বিচরণ। আকাশ আশ্রয় হইল ভাই থাকে রবি, তাহলে জন্মিল তেজ অপরূপ ছবি। তেজ হতে রস রূপে জলের পতন, তাহাতে শস্যের সৃষ্টি হয় সংগঠন। গুণের সহিত মিশি বিবিধ ভাবেতে, ভিন্ন ভিন্ন পদার্থের উদ্ভব তাহাতে। সে বাড়ি ধরিতে দেখি সাধ্য নহে কার, মহিরূপে মেদিনীর হইল প্রচার। কতেক তাহাতে থাকে কতক অর্ণবে, নদ নদী হ্রদ জলে পরিপূর্ণ সবে। সেই জলে সৃষ্টি বীজ আরোপিল ঈশ, জন্মিল তাহাতে অণ্ড চক্ষুর নিমিষ। ব্রহ্ম নিজে ধরিলেন আপনার কায়া, অণ্ড মধ্যে প্রকাশিল আবরিয়া মায়া। গ্রহণ করিল বীজ অনেক প্রকার, শব্দ রস রূপ স্পর্শ বিবিধ আধার। তাহাতে ধরিত্রী জন্ম কনক অচল, সপ্ত সিন্ধু পরিপূর্ণ অণ্ডেতে কেবল। স্কন্ধ হতে দেবলোক জন্মিল পর্বত, কক্ষেতে জন্মিল সপ্ত পাতাল তাবৎ। এই রূপে লোক স্থিতি হয় নিরূপণ, মহল লোকে এইভাবে করয় কীর্তন। মধ্যভাগ হয় জন্মস্থানের নির্ণয়, তাহাতে ঊর্ধ্বেতে তপলোকে বিরাজয়। সেখানে দেবেন্দ্রগণ করেন বসতি, অতিরম্য স্থান সেই ত্রিলোকেতে খ্যাতি। অণ্ড তিন ভাগ করি রাখে ভগবান, অর্ধভাগ এই রূপ হয় পরিমাণ। অপার্থ ভাগ হয় সত্যের আশ্রয়, বিষ্ণুর কৈবল্য পদ যার লোকে কয়। এই রূপে নারায়ণ করিয়া বিভাগ, ধরিল অনন্ত রূপ সপ্ত ফণা নাগ। মধ্য ফণা ধরে ফণি রাখেন ধরণী, জলপরি ভাসমান হইয়া আপনি। দিক রক্ষা করে ফণি ধরে ছয় ফণা, বায়ুকোণ শূন্য রয় হেরে সর্বজনা। দেখি বিষ্ণু সচিন্তিত হইয়া অতিশয়, ধরিত্রী ধারণ জন্য উপায় করয়। অতি দীর্ঘ কলেবর করিলা আপনে, অদ্ভুত কুর্মের তনু করিয়া গ্রহণে। অবহেলে এ ধরনে করিল ধারণ, পাদে অধোভাগ চাপি রহে নারায়ণ। শুণ্ড দিয়া বায়ুকোণ ধারণ করিল, তথাপি পৃথিবী স্থির কভু না হইল। যবে অষ্টদিকে অষ্টশৈল বিরাজিত, যবে হিমালয় গিরি মধ্যস্থলে স্থিত। তবে পৃথ্বী স্থির ভাব করিল ধারণ, পূর্বমতে কম্পান্বিত না হয় তখন। প্রথমে জন্মিয়া ব্রহ্মা ইচ্ছার বশেতে, অর্ধ নারীশ্বর সৃষ্টি করিল তরিতে। সৃষ্টি হয়ে সেই মূর্তি করিল রোদন, এই হেতু রুদ্র তারে বলেন বচন। জন্মাবধি যে প্রকারে করিলে রোদন, সেজন্য কাঁদিবে সাতবার অকারণ। এই জন্য সপ্ত নাম হইবে প্রচার, ভীম উগ্র শিব ঈশ সর্বভব আর। পশুপতি বলি তোমার লোকেতে জানিবে, লোকেতে সপ্ত মূর্তি বলিতে থাকিবে। অর্ধ নারীশ্বর যবে হইল সৃজন, বিধি দুই ভাগ তাঁরে করেন তখন। সৃষ্টি প্রয়োজন জন্য এই রূপে ভাগ, করিলেন রুদ্ররূপী দেব মহাভাগ। আদেশিল উভয়ের সৃষ্টির জন্যেতে, স্বয়ম্ভুর নামে হবে দোহে প্রকাশিতে। মনু বলে মনুষ্যতে হইবে নাম, ধরিবে অদ্ভুত শক্তি অতি অনুপম। মানসে জন্মিল দক্ষ প্রধান নন্দন, মরীচি প্রভৃতি করি পুত্র দর্শন। আদির সৃষ্টির কাণ্ড সংক্ষেপে বলিনু, যাহা জ্ঞাত সার মোর তাহা প্রকাশিনু। এসব নিগূঢ় তত্ত্ব বুঝিবার নয়, শুনিলে বিজ্ঞের মনে উপজে বিস্ময়। এই রূপে সৃষ্টি কাণ্ড জীব জন্তু যত, একে একে সৃষ্টি হয় সংসারে তাবত। সকলে নির্দিষ্ট কার্য করেন পালন, কাল ভেদে শক্তি ভেদে কার্যের সাধন। দিবাচর নিশাচর ভূচর খেচর, জলচর স্থলচর আর উভচর। সকলে সময়ে মিশি মিথুনের সনে, সৃষ্টি কার্য করে তারা পরম যতনে। ক্ষণে জন্মে ক্ষণে স্থিতি, ক্ষণে হয় নাশ, ক্ষণে আশা পূর্ণ ক্ষণে কখনো নিরাশ। জন্ম মৃত্যু ভোগাভোগ বিধির অধীন, কখনো সজীব কভু থাকে প্রাণহীন। মরিয়া আবার জীব সংসারে গমনে, করে থাকে দৈব বশে সকার্যে সাধনে। আদি সৃষ্টি এই রূপ যেন মুনিগণ, কল্প সৃষ্টি অন্য রূপ করহ শ্রবণ।
তাহারি সামান্য সৃষ্টি বলে থাকে নরে, যেন সবে নহে ইহা সবার গোচরে। তারপর মুনিগণ শুনহ বচন, যে রূপে সামান্য সৃষ্টি হয় সংগঠন, ইহারে বরাহ কলা বলে থাকে সবে, বরাহধিষ্ঠিত বলি এই নাম তবে। বিরাট প্রভৃতি দক্ষ মনু আদি যত, একে একে সৃষ্টি হইল ক্রমেতে তাবত। বিরাট তনয় মনু শুনো পরিচয়, সপ্তজনে পরিচিত জানে জগন্ময়। স্বয়ম্ভুর সরচিষ ঔত্তমী প্রভৃতি, বৈবশত বিবিশ্বাস বিচক্ষণমতি। সপ্তমনু মধ্যে যেন স্বয়ম্ভুর বংশ, যক্ষরক্ষ প্রভৃতিতে প্রকাশিত অংশ। গন্ধর্ব অপ্সর নাগ নর বিদ্যাধর, স্থাবর জঙ্গম যত পাপদনিকর। লতা গুল্ম মেষ মৎস্য আর কীটপক্ষ, স্থলজ জলজ জীব যত কর লক্ষ্য। স্বয়ম্ভুর মনু হইতে হইল প্রচার, কত জীব জন্ম নিল সংখ্যা করা ভার। যে রূপে ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্যের উদ্ভব, যে রূপে শূদ্রের জন্ম বলি তাহা সব। বিধাতার মুখ হতে জন্মিল ব্রাহ্মণ, বাহু হতে ক্ষত্রিয়ের হয় সংগঠন। উরু হতে বৈশ্য হয়, পদে শূদ্র হয়, সেই জন্য দাস কার্য শূদ্রের নিশ্চয়। কশ্যপ মরীচি আদি ঋষির প্রধান, কশ্যপের পুত্র সুরাসুর বিদ্যমান। অঙ্গিরা নন্দনে সবে বলে আদি রস, পুলস্থের পুত্র যত সকলে রাক্ষস। পুলহ হতে হয় অশ্ব গজ নাগ, কৃতপুত্র বালি খিল্ল আদি মহাভাগ। ৮৬,০০০ হয় প্রচেতা তনয়, বশিষ্ঠের পুত্র যত যোগী সদাশয়। ভৃগুর নন্দন সেই ভার্গব প্রধান, দানবের পুরোহিত গুণের বিধান। দেব ঋষি হতে জন্ম তারকার দল, নৃত্য গীতে পটু তারা আছে অবিরল। নির্ঝরিণী হতে যথা নদীর সৃজন, বহুদেশ দিয়া নদী প্রবাহিত হন। উপনদী শাখা নদী কতই প্রকার, একা হতে হয়ে থাকে সংখ্যা নাহি তার। সে প্রকার বংশ বৃদ্ধি হয় ক্রমে ক্রমে, এই বিশ্বব্যাপ্ত তারা হইল বিষমে। জলস্থল অন্তরিক্ষ আর যত স্থান, সকল স্থানেতে দেখো জীব বিদ্যমান। নয়নে যে সব জীব না হয় প্রত্যক্ষ, সেখানে করয়ে বাস তারা লক্ষ লক্ষ। ত্রিলোকেতে হেন স্থান দেখিতে না পাই, যেখানেতে জীব জন্তু বসবাস নাই। বিষ্ণুর নয়ন হতে জন্মে দিবাকর, সেই জন্য হয় তার তেজ খুব তর। মন হতে জন্মে শশী সুন্দর বরণ, কর্ণ হতে জন্ম লাভ পায় সমীরণ। মুখ হতে অনলের হয় জন্ম লাভে, কশ্যপ নন্দন সূর্য হয় অভিশাপে। অত্রির নয়নে জন্ম হইল সুধা করে, ইহার প্রমাণ আছে পুরাণে বিস্তরে। সামান্য কারণে চন্দ্র ঋষি নয়নেতে, জন্মেছিল এই কথা সকলে বিদিতে। রুদ্র হতে জন্মেছিল যত ভূতগণ, বিভৎস আকার সব ভীম দর্শন। অতি দীর্ঘ কলেবর অদ্ভুত আকার, হেরিলে মুখের ভঙ্গি মনে চমৎকার। গর্ধবের মুখ করে উষ্ট্রের বদন, শৃগাল কুকুর মুখ অশুভ দর্শন। নানা অস্ত্র করে ধরে মহাবলবান, হেরিলে তাদের মূর্তি উড়ে যায় প্রাণ। এরূপ আদি সৃষ্টি অদ্ভুত কথন, তোমাদের নিকটেতে করিনু বর্ণন। এক্ষণে বরাহ কল্প বিশেষ রূপেতে, বলিতেছি শুনো সবে উৎসুক মনেতে। প্রথমে কল্পের সীমা করিব বর্ণন, তারপর যত কার্য করিব কীর্তন। মনুর ভোগের কাল এক মন্বন্তর, দেবমান ৭১ যুগ স্থিরতর। চতুর্দশ মন্বন্তরে এক কল্প হয়, বিধাতার একদিন তাহাতে নিশ্চয়। তাহার প্রলয় সৃষ্টি বলেছে পূর্বেতে, এখন বিস্তৃত বলি শুনো সকলেতে। সংসার প্রলয় করি দেব ভগবান, অনন্ত শয্যায় সাই হন দয়াবান। নাভিমূলে বিধি বাস করেন হরষে, লক্ষ্মী সরস্বতী সেবা করে অনায়াসে। অনন্ত শয়নে হরি হইয়া শায়িত, মহামায়া প্রভাবেতে হন নিদ্রাগত। অধতলে ধরাতলে জলেতে প্লাবিত, মায়াতে সকল জীব হইল আবৃত। চতুর্দিক জলময় সব অন্ধকার, সকলে ভাসিছে জলে না পাইয়া পার। জনার্দন কূর্ম দেহ করিয়া ধারণ, স্থাবর জঙ্গম কইল পৃষ্ঠেতে স্থাপন। ক্রমেতে নিদ্রায় ভোর আইল যামিনী, প্রভাতে নতুন সৃষ্টি যবে দিনমণি। প্রকাশিত হয় ধরে অপরূপ শোভা, হেরিলে নয়ন মন মুগ্ধ হয় কিবা। প্রভাতের শোভা হেরি মরাল বাহন, অন্তর প্রফুল্ল হল পুলকে তখন। জলে পরিপূর্ণ পৃথ্বী নিদ্রিত কেশব, যোগ নিদ্রা মহামায়া সমাচ্ছন্ন সব। সেকালে এরূপ কাণ্ড হেরি পদ্মজনী, মহামায়া সম্বোধিয়া বলে এই বাণী।
তুমি মাগো নির্বিকার চৈতন্য রূপিণী, সবার আশ্রয়দাতা, সবার পালিনী। জননী রূপেতে করো সবারে পালন, শক্তি রূপে সর্বদেহে আছো অনুক্ষণ। প্রণমামি মহামায়া তোমার চরণে, কৃপা করো অনুগতে লয়েছি শরণে। তুমি যোগ মায়া বিদ্যা সত্য সনাতনী, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি স্বরূপিণী। তুমি সৃষ্টি, তুমি স্থিতি, তুমি সরস্বতী, তুমি গতি, তুমি ধৃতি, তুমি স্থিরমতি। তুমি ধাত্রী, বিশ্বকর্ত্রী, তুমি পূর্ণেশ্বরী, যোগনিদ্রা মোহনিদ্রা শিবের শঙ্করী। তুমি কান্তি, তুমি খান্তি, শেল শূলধারী, বরদাত্রী, শুভকর্ত্রী, শক্তি ত্রিপুরারী। আধার রূপেতে তুমি ব্রহ্মাণ্ড ধারিণী, সত্য রজ তম রূপে বিশ্ব বিমোহিনী। সাবিত্রী, গায়ত্রী, তুমি ধরিত্রী ধারণী, পুষ্টি তুষ্টি লজ্জা রূপে প্রকাশ ও আপনি। তুমি ধারণ করতি এই চরাচরে, তুমি স্থল, তুমি জল, তুমি ভূধরে। তুমি নদ, তুমি নদী, তুমি সব জল, আকাশ পাতাল, তুমি তুমি ভূমণ্ডল। তুমি স্তুতি, তুমি স্তুত্য, তুমি বাক্য শক্তি, কিরূপে করিব স্তব আমি হীন ভক্তি। তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি তারা দল, তুমি অগ্নি, তুমি দিক, তুমি সকল। চেতন উদ্ভিদ আদি যত অচেতন, সকলই তোমার শক্তি জানে জগজন। তুমি দিবা, তুমি রাত্রি, সন্ধ্যা স্বরূপিণী, তুমি গতি সবাকার, মুক্তি প্রদায়িনী। বেদ বিধি পুরাণাদি যত এক সংহিতা, তন্ত্র মন্ত্র ক্রিয়া কর্ম যত ধর্ম কথা, সকলই তোমার শক্তি করিয়া আশ্রয়, রহিয়াছে ধরা মাঝে চমৎকারময়। নির্গুণেতে নিরাকার সাকারে আকৃতি, দশ মহাবিদ্যা রূপে আছো অবস্থিতি। রাজ রাজেশ্বরী মূর্তি, কভু সৌম্য দেহ, কখনো বিরাট মূর্তি সাধ্য দেখে কেহ। এই রূপ স্তব যেই কইল প্রজাপতি, বিষ্ণুর শরীর হতে নিদ্রার নিবৃত্তি। নেত্র হতে বিনির্গত নিদ্রা হলো যেই, জাগরিত হলে হরি ব্রহ্মা দেখে সেই। ব্রহ্মার নিকটে মায়া প্রত্যক্ষ হইল, নেত্র মিলি নীল নেত্র চাহিয়া দেখিল। কার্য করিবার ইচ্ছা হইল তাহার, সৃষ্টিতে প্রবৃত্ত হলো মানসে সঞ্চার। ধরিল দুর্জয় দেহ বরাহ তখনে, উদ্ধারিতে ভূমণ্ডল আপন দশনে। অনন্ত অবনীত ধরে স্থির রাখিবারে, তবে ক্ষিতি উদ্ধারিল ছিল একাকারে। মায়ায় প্রচুর জল শোষণ হইল, বিধির মানসে সৃষ্টি বাঞ্ছা উপজিল। পূর্বমত সৃষ্টি কার্য হইল তৎপর, মরিচাদি ঋষি যত জন্মিল সত্তর। স্বয়ম্ভুর মনু জন্ম হইল পূর্বমত, দক্ষ প্রজাপতি সৃষ্টি করে বিধিমত। স্থাবর জঙ্গম আদি যত প্রাণীগণ, একে একে জন্ম নিল অতি সুশোভন। সংসার বিনাশ হয় নাহি থাকে নিত্য, যত কিছু দেখিতেছ পদার্থ অনিত্য। কালে সৃষ্টি কালে লয় হয় সে সকলে, স্থায়ী কেহ নাহি হয় জন্মে ভূমণ্ডলে। জগৎ অনিত্য সার কিছু মাত্র নয়, প্রমাণ পাইয়াছি মনেতে প্রত্যয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন। আর এই ধরনের আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।